হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সকলে অনেক ভালো আছে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে হয়। তাহলে আর দেরি কিসে, এখনই চলো কিভাবে নিজের নামে রিংটোনটা তৈরি করতে আমি দেখিয়ে দিই। কিন্তু তার আগে যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছ, একটা আমার চ্যানেল নিচে লাল একটা বাটন আছে, এটা ক্লিক করো। তার উপরে দেখতে পাচ্ছ এই বাটনটাতে ক্লিক করো, তার উপরে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক ঘন্টি আছে, এটা বাজিয়ে দাও। তাহলে আর দেরি কিছু, এখনই চলো দেখিয়ে দিই কিভাবে নিজের নামে রিংটোনটা তৈরি করতে হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আমি তোমাকে দেখাবো কিভাবে নিজের নামে রিংটোনটা বানাতে হয়। তার আগে তোমাদেরকে একটা ব্রাউজার যেতে হবে, যে ব্রাউজারটা সবার ফোনেই আছে। তো প্রথমে তোমাদের এই ব্রাউজারটাতে চলে যেতে হবে, ক্রোম ব্রাউজারটাতে আমি চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারটাতে চলে এসে তোমাকে এখানে লিখতে হবে, এখানে একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সটা তোমাকে চার্জ দিতে হবে যে FDMR আমার যে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা প্রথমে এটাতে চলে যাবা, এই অপশনটাতে ক্লিক করে দিবা। তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পূর্বে তোমাকে দেখতে পাচ্ছ এখানে একটা তোমরা যে FDMR লিখেছো সেই ইন্টারফেসটা এখানে সামনে শো করেছে। এখানে সামনে শো করার পর তুমি একটু নিচে চলে আসো। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ অনেকের নাম দিয়ে রিংটোন বানানো আছে। আবিদ ভাই নিউ নামে রিংটোন 2022। তাহলে অনেকের নাম দিয়ে রিংটোন বানানো আছে। তো তোমরা এখান থেকে তোমাদের নাম দিয়ে কীভাবে বানাবো সেটা আমি দেখি। এটাতে ক্লিক করবা, এটাতে ক্লিক করার পর তোমাকে এখানে তোমার নামটা লিখতে হবে। যেমন আমার নাম দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, আমার নাম হচ্ছে আমিন, আমার নাম আমিন, আমি লিখে দিচ্ছি আল আমিন। তো দেখতে পাচ্ছ আমি এখানে আমার নাম দিয়ে তুমি সার্চ করে দিলাম। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমার নাম দিয়ে সার্চ দেওয়ার পর আমার নাম দিয়ে অনেকগুলো রিংটোন চলে আসছে। তোমরা একটু দেখাই, দেখো আমার নামে রিংটোন চলে আসছে, এই যে আল আমিন প্লিজ, আল আমিন কল। তারপর এখানে আরও অনেকগুলো রিংটোন চলে আসছে। নিচে দেখতে পাচ্ছ যে এগুলো রিংটোন আমার, এগুলো তোমরা ইউজ করতে পারো তোমাদের নাম দিয়ে। এখানে আরও কয়েকটা রিংটোন চলে আসছে, 3 নম্বরে একটা রিংটোন দেখে এই রিংটোনটাও চলে আসছে। তো আমি মনে হয় আমি এখান থেকে একটা ডাউনলোড দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে ডাউনলোড দিতে হয়। তো আমি এখানে 3 নাম্বার রিংটোনটাতে ক্লিক করে দিলাম। আবার রিংটোনটাতে ক্লিক করে দেওয়ার পর তুমি একটু নিচে চলে আসতে হবে, কীভাবে ডাউনলোড করতে হয়। একটু নিচে চলে আসার পর্বে তুমি এখানে দেখতে পাচ্ছ একটা ডাউনলোড অপশান আছে, ঠিক আছে? এখানে একটা ডাউনলোড অপশান আছে, এখানে এটাতে ক্লিক করে দেবো। ওকে, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো আমরা একটু রিংটোনটা শুনো। একটা রিংটোন, Excuse me, Mr. Alamin. Please pick up the call. Someone is waiting for you. হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি রিংটোনটা শুনতে পেয়েছো। তো আমি তোমাকে দেখে দেবো কীভাবে রিংটোনটা ডাউনলোড করতে হয়। ওকে, তারপর তোমাকে দেখতে পাচ্ছি একটা থ্রি ডট আছে, থ্রি ডটটা ক্লিক করে দিবা। তো আমি থ্রি ডটটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে ডাউনলোড। সো আমি এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। এখানে একটু নিচে দেখতে পাচ্ছ, একটু নিচে দেখো, এটা ডাউনলোড হয়ে গেছে। তোমরা এটা ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তোমরা এটা তোমাদের এটা এখন তোমাদের মেমোরিতে চলে গেছে। আমি তোমাদেরকে দেখাবো কীভাবে এটা তোমার মেমোরিতে গিয়েছে কিনা। এখান থেকে ডাউনলোডটা দিয়েছে যে এটা ডাউনলোড হয়েছে কিনা, মেমোরিতে গিয়ে দেখেছে না। তাহলে তখন আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা এখান থেকে বেরিয়ে এসে আমি এখন দেখবো এটা আমার ডাউনলোড হয়েছে কিনা। তার জন্য আমি আমার মেমোরিতে চলে যাবো, এখানে ক্লিক করে আমি মেমোরিতে চলে গেলাম। তারপর তোমাদেরকে আমি আমার অডিওতে চলে যাব, আমি অডিওতে ক্লিক করে দিলাম। অডিওতে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছ এই যে আমি যেটা ডাউনলোড করেছি ওটা কিন্তু এখানে শো করেছে। তো আমি এটাতে ক্লিক করে একটু শুনবো এটা কি সত্যি ডাউনলোড হয়েছে কিনা। এটাতে আমি ক্লিক করে দিলাম, একটু শুনো। Excuse me, Mr. Alamin. Please pick up the call. Someone is waiting for you. Excuse me, Mr. Alamin. Please pick up the... হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা রিংটোনটা শুনতে পেয়েছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওর দ্বারা যদি আপনি কিছু শিখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করা যায়, তাই না? আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকুন। আশা করি আরও ভালো ভালো ভিডিও আপলোড করবো, যেটা আপনাদের অনেকেই অজানা আছে, অনেক অ্যাপস ব্যাপারে আমি জানাবো এই চ্যানেল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।